একটি কবুতর আঙ্গুরের ক্ষেতে বাসা তৈরি করেছিল। তার ৩টি বাচ্চা ছিল। সে তাদের ভালোবাসত। একটি তোতা পাখি এসে একই ক্ষেতে বাসা তৈরি করে তার সাথে থাকতে শুরু করে। কিন্তু একদিন কবুতরটি কিছু শস্য আনতে যায়। হঠাৎ প্রবল বাতাস বইতে শুরু করে। তোতা পাখিটি তৎক্ষণাৎ কবুতরের বাচ্চার কাছে আসে এবং তার বাচ্চাদের ডানার মধ্যে লুকিয়ে রাখে। কিন্তু প্রবল বাতাসের কারণে তোতা পাখির বাসা এবং ডিম মাটিতে পড়ে ভেঙে যায়। কবুতর ফিরে আসার পর তোতা পাখি পুরো ঘটনাটি বলে। কবুতরটি তোতা পাখির জন্য খুব খারাপ বোধ করে এবং কাঁদতে শুরু করে।